এবার চিকেনটাকে আমরা লেবুর রস আর নুন দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রেখে দেব। এখানে আমি একটা লেবু ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1/4 চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 চামচ তেল, সরষের তেল। এবার এটা আমরা ভালো করে মেখে রাখবো। চিকেনটা আমাদের মাখা হয়ে গেছে, এটা আমরা আধ ঘন্টার জন্য রেখে দেবো। বেরেস্তা ভাজার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশি দিতে হবে যত ডিপ ফ্রাই হবে পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি আর তেল দিয়ে করলে বেরেস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। ব্রাউন হওয়ার পর্যন্ত আমাদের পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা আমার পিঙ্ক কালার হয়ে গেছে, যতক্ষণ না গোল্ডেন কালার হবে, গোল্ডেন ব্রাউন, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আর এইভাবে কিন্তু পেঁয়াজটা মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে একবার। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে একেবারে। আমরা কিন্তু আর বেশি পোড়াবো না, পোড়ালে কিন্তু তিতো হয়ে যাবে। আমরা এবার তুলে নিচ্ছি পেঁয়াজটা। বেরেস্তা ভাজার তেলের মধ্যেই আমি এই চিকেনগুলো একটু আমি ভেজে দিচ্ছি। চিকেনগুলো হালকা ভেজে নিতে হবে। চিকেনগুলো ভেজে নিলে চিকেনগুলো খুব নরম হয় এবং খেতেও ভালো হয়। আপনারা কিন্তু ভেজে ট্রাই করতে দেখতে পারেন বাড়িতে। বেশি ভাজবো না আমরা, জাস্ট 1-2 মিনিটের জন্য আমরা একটু তেলের মধ্যে সটেট করে নেব। চিকেন আমাদের ভাজা হয়ে গেছে, আমরা কিন্তু বেশি ভাজিনি, 2 মিনিটের জন্য জাস্ট তেলের মধ্যে আর ঘিয়ের মধ্যে ইয়ে করে নিই। বাকি চিকেনগুলোও ভেজে নিচ্ছি। এবার আমি কিছুটা বেরেস্তা আমি নিয়ে নিচ্ছি। এবার আমি 100 গ্রামের মধ্যে টক দই দিয়ে দিচ্ছি বেরেস্তার মধ্যে। এবার এটা আমরা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আমি এখানে কাজু বাদাম, ভিজিয়ে রাখা কাজু বাদামগুলোও দিয়ে দিচ্ছি। আমাদের কাজু বাদাম, বেরেস্তা ও দইটা ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে 3টে তেজপাতা। তেলটা কিন্তু গরম করার দরকার নেই, গরম আমাদের অলরেডি আছে।
দিয়ে দিচ্ছি 4-5টা ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিচ্ছি 1/2 চামচ সাই জিরা, দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 2 চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 2 চামচ, এবার দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, এবার আমরা মিডিয়াম আঁচে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আমরা কিন্তু চিকেন ম্যারিনেট করার সময় কিন্তু 1/2 চামচ লবণ দিয়েছিলাম, তাই লবণটা বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, এবার আমি 1 চামচের মতন জল অ্যাড করলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার আমরা এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি জুলিয়ান করে কেটে রাখা আদা। এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবার আমি দই, বেরেস্তা ও কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। মশলা ধোয়ার জলটা আমি কিন্তু দিয়ে দিলাম। কোরমায় কিন্তু হলুদ চলে না, তাই কিন্তু আমি কিন্তু হলুদ দিইনি, আপনারা লক্ষ্য করেছেন হয়তো বন্ধুরা। এবার মশলাটা আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। আমি সামান্য জল অ্যাড করছি, উষ্ণ গরম জল সামান্য, যাতে আমাদের মশলাটা কিন্তু তলার থেকে না লেগে যায়। এবার মশলাটা আমরা 10 মিনিটের জন্য, যতক্ষণ না মশলার উপর তেল ভাসে, আমরা একটু কষিয়ে নেব। মশলার উপরে তেল ভেসে গেছে, আমাদের মশলাটা একটু কষানো হয়ে এসছে। এবার আমরা চিকেনগুলো, ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব।
এবার আমরা চিকেনটা মিডিয়াম আঁচে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু জল দেবো না, এই দুধের উপর কিন্তু কোরমাটা রান্না করবো। আমরা আবারও ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেবো। 20 মিনিট হয়ে গেছে। চিকেন কোরমা আমাদের অলমোস্ট রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হোমমেড গরম মশলা, ভেজে রাখা বেরেস্তাগুলো। আমাদের চিকেন কোরমা রেডি হয়ে গেছে।